এক ব্যক্তির ব্যালকনিতে থাকা ছোট এই পাত্রের মাঝে তিনি একদিন খেয়াল করেন একটি হাঁস গুটিসুটি মেরে বসে আছে। এই দেখে তিনি বেশ অবাক হন। এরপর ব্যক্তিটিকে দেখে হাঁসটি উড়ে চলে যায়। তিনি কিছুটা কাছে গিয়ে দেখতে পান পাত্রটির মাঝে হাঁসটি বেশ কয়েকটি ডিমও পেড়ে রেখেছে। এরপর ব্যক্তিটি বুঝতে পারেন যে হাঁসটি মা হতেই আশ্রয় নিয়েছে তার এই ব্যালকনিতে। তারপর থেকে ব্যক্তিটি আর ব্যালকনিতে এসে হাঁসটিকে বিরক্ত করত না। ইতিমধ্যে মা হাঁসটি ছোট এই পাত্রের মাঝে অনেকগুলো ডিম পেড়েছে। ডিম পাড়া সম্পূর্ণ করে ম্যান্ডারিন এই মা হাঁসটি শুরু করেছে ডিমগুলোতে তা দেওয়ার কাজ। দীর্ঘ 15 থেকে 17 দিন ডিমগুলোতে তা দেওয়ার পর এক এক করে ফুটতে শুরু করেছে ডিমগুলো। মাত্র 20 থেকে 22 দিনের মাথায় হাঁসটির সবগুলো ডিম ফুটে জন্ম নিয়েছে অনেকগুলো ফুটফুটে ছানা। দালানের প্রায় 12 থেকে 15 তলা উপরে ঘর বাঁধা ম্যান্ডারিন এই মা হাঁসটির এখন চিন্তার শেষ নেই, কারণ তার ছোট ছোট ছানাগুলোকে নিয়ে যে এখন তার জলাশয় অর্থাৎ তাদের নিজস্ব জীবনে ফিরে যেতে হবে। তাই তো অনেকটা নিরুপায় হয়ে এখনো উঠতে না পারা ছানাগুলো বেছে নিয়েছে এক কঠিন এবং মর্মান্তিক উপায়। তারা প্রায় 12 থেকে 15 তলা উপর থেকে এক এক করে এইভাবেই লাফিয়ে পড়তে থাকে। এতে করে বেশ কয়েকটি ছানার মৃত্যু ঘটেছে, কিন্তু ভাগ্যক্রমে বেশিরভাগ ছানাই বেঁচে যায়। এরপর মা হাঁসটি তার ছোট ছোট ছানাগুলোকে নিয়ে রওনা দিল উদ্দেশ্য তাদের জলাশয়। কিন্তু কিছুটা দূরে যেতে না যেতেই তাদের আক্রমণ করে বসে একটি দুষ্ট কাক। সে ম্যান্ডারিন মা হাঁসটির ছানাগুলোকে শিকার করতে চায়। যদিও হৃদয়বান মানুষটি এবং মা হাঁসটির কারণে শেষমেশ সে সফল হতে পারেনি। দুষ্ট কাকের হাত থেকে নিজেদের সন্তানদের বাঁচিয়ে ম্যান্ডারিন দম্পতি যখন এগোতে শুরু করে, এবার ড্রেনের মাঝে তাদের ছানাগুলো এক এক করে পড়ে যায়। যা দেখে মানুষটি আরো বেশ কয়েকজনের সাহায্য নিয়ে ছানাগুলোকে আবারও তুলে দেয়। ইতিমধ্যে স্ত্রী সন্তানদের সুরক্ষিতভাবে জলাশয়ে নিয়ে যেতে তাদের সাথে যোগ দিয়েছে পুরুষ ম্যান্ডারিন হাঁসটি। আর এইভাবেই শেষমেশ হৃদয়বান এই মানুষটি ম্যান্ডারিনের এই ছোট্ট পরিবারকে সুরক্ষিতভাবে জলাশয়ে পৌঁছে দিতে সক্ষম হন। এরপর কেটে যায় প্রায় 10 থেকে 11 মাস। আর ইতিমধ্যে ম্যান্ডারিন এই দম্পতির ডিম পাড়ার সময় আবারও ঘনিয়ে এসেছে। তাই তো মা এই ম্যান্ডারিন হাঁসটি আবারও এই ব্যক্তিটির ঘরে চলে আসে ডিম পাড়তে। এই দেখে হৃদয়বান এই মানুষটি মাত্র 1 থেকে 2 দিনের মাথায় ম্যান্ডারিন দম্পতির জন্য একটি ঘর তৈরি করে ফেলেন, কারণ তারা যদি আবারও ব্যালকনিতে ঘর বাঁধে তাদের ছানাগুলো আগেরবারের ছানাগুলোর মতোই লাফিয়ে লাফিয়ে নিচে পড়ে জীবন হারাতে পারে। তিনি ম্যান্ডারিন দম্পতির জন্য তৈরি করা এই ঘরের মাঝে খড়কুটো আর ঘাস লতাপাতা ছিটিয়ে দেন, আর ঘরের ঠিক উপরিভাগে শুকনো কাঠ দিয়ে তৈরি করে দেন ছোট্ট একটি কুঁড়ে ঘর, যেখানে স্ত্রী হাঁসটি ডিম পাড়বে। ম্যান্ডারিন দম্পতিকে তাদের নতুন এই ঘরের মাঝে রাখার 7 থেকে 8 দিনের মাথায় মা হাঁসটি ডিম পাড়তে শুরু করে। প্রায় 12 থেকে 15 দিন পর ব্যক্তিটি যখন ম্যান্ডারিন দম্পতির ঘরে প্রবেশ করেন, তিনি দেখতে পান স্ত্রী হাঁসটি বেশ অনেকগুলো ডিম পেড়েছে। এরপর শুরু হয় ম্যান্ডারিন দম্পতির পালাক্রমে তাদের ডিমগুলোতে তা দেওয়ার কাজ। দীর্ঘ 18 থেকে 20 দিন ডিমগুলোতে তা দেওয়ার পর ম্যান্ডারিন দম্পতির প্রায় সবগুলো ডিম ফুটে জন্ম নিয়েছে অনেকগুলো ফুটফুটে ছানা। ছানাগুলো কিছুটা বড় হওয়ার পর তিনি অনেক চিন্তা ভাবনা করে ম্যান্ডারিনের ছোট্ট এই পরিবারটির জন্য এবার ঘরের আঙিনায় এই মনোরম পরিবেশে তৈরি করে দিয়েছেন ছোট্ট দুটো পুকুর, যেন ছানাগুলোকে নিয়ে ম্যান্ডারিন দম্পতি সাঁতার কাটতে পারে। দ্বিতীয় পুকুরটির পাশে ছানাগুলোর জন্য তিনি একটি ঘরও তৈরি করে দিয়েছেন, যেন খাবার দাবার শেষে ছানাগুলো ঘরটির মাঝে বিশ্রাম নিতে পারে। তবে তাদের বেশিরভাগ সময়ই কাটে ছোট্ট এই পুকুরটিতে সাঁতার কেটে। আর সন্ধ্যা হলে ম্যান্ডারিনের এই ছোট্ট পরিবারটিকে তিনি আবারও তাদের এই ঘরের মাঝে রেখে দেন। এভাবে ধীরে ধীরে ছানাগুলো বড় হতে থাকে। দীর্ঘ 2 থেকে 3 মাস পর ম্যান্ডারিন দম্পতির ছোট ছোট এই ছানাগুলো এখন প্রায় বড় হয়ে গেছে। তাই তো তিনি আরো বেশ কয়েকটি পুকুর তৈরি করে তাদেরকে
কয়েক ভাগে পৃথক করে এভাবেই রাখেন। ব্যক্তিটির এমন কার্যক্রম দেখে যদিও আমাদের কাছে খুব ভালো লেগেছে, কিন্তু বন্য এই পাখিগুলোকে এভাবে বন্দি করে রাখাটা একদমই উচিত নয়। কারণ আমরা সবাই জানি বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকোলে।